আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন সবার প্রথমে আমার ভিডিও পেতে। তো গাইজ, আজ আমি একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, সেটি আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন। তো গাইজ, আমার প্রোডাক্টটি হচ্ছে পোর্স আর মার্কসের দুর্ধর্ষকর একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। যারা ডিআইওয়াই অ্যাপ্লাই করতে চান না এবং যাদের হাতে একদম টাইম নেই যে ঘরে বসে ডিআইওয়াই অ্যাপ্লাই করবেন, তো তাদের জন্য এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি 100% ন্যাচারালি। তো যাই হোক, এটা আপনাদের প্যাকেজিং দেখে বুঝতে পারছেন, ভীষণ সুন্দর একটি কার্ডবোর্ডের বক্সের মধ্যে এই প্রোডাক্টটা আছে। এটা এমনই একটি প্রোডাক্ট আপনার ত্বকের সকল ধরনের সমস্যার সমাধান করবে। যদি আপনার ত্বকে ওপেন পোর্সের সমস্যা থাকে, পিম্পলের সমস্যা থাকে, সানট্যান থাকে এবং আপনার মুখে এমনকি মার্কসের সমস্যার সমাধানও করবে। তো গাইস, আমাদের মুখে অনেক ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধানগুলো সব সমস্যার সমাধান করবে এই পোর অ্যান্ড মার্কসেটটা। এটা আপনার স্কিনকে স্মুথ ও সফটনেস করে তুলবে এবং নানা ধরনের সমস্যা থেকে মুক্তি করবে। এটা 100% ন্যাচারাল দিয়েই তৈরি। গাইস, যারা ডিআইওয়াই তৈরি করতে পারছেন না এবং ডিআইওয়াই তৈরি করার একদম টাইম নেই, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। দেখুন কতটা সুন্দর এটা প্যাকেজিংয়ে রয়েছে এবং এর প্রাইস অ্যাভেলেবেল প্রাইজের ভিতরে আপনার বাংলাদেশের যে কোনো মার্কেটে বা শপে পেয়ে যাবেন। যাই হোক, এখন আপনারা যারা ব্যবহার বিধি জানেন না, এটা 2 থেকে 3 ফোঁটা আপনার হাতে ঢেলে তারপর অয়েলটা আপনার ফেজে হালকাভাবে আলতো হাতে লাগিয়ে নেবেন। আমি আমার হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক এভাবে আপনারা আপনাদের ফেজে অ্যাপ্লাই করবেন, বেশি ঘষবেন না। তো গাইস, নিয়মিত ব্যবহারের পরে আপনাদের ওপেন পোর্সের সমস্যা এবং ত্বকে যত ধরনের সমস্যা রয়েছে সবগুলো আস্তে আস্তে রিমুভ হতে শুরু করবে। তো গাইস, চাইলে আপনারা এটি ব্যবহার করতে পারেন এবং এটি কিনতে পারেন, যে কোনো শপে আপনারা পেয়ে যাবেন। যাই হোক গাইস, এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বেশি ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা এখনই সাবস্ক্রাইব করে